হাঁটা রুবাই আর রুবাই দিবে না খাওয়াছে যাবে কেউ তো গেল না এই গ্রুপে আরে দূর দূর চলে যাও হ্যাঁ চল যাওগে রুবাই তুই বাড়ি চল যা না চোদ্দরা আছে গো আরে দেখো মরা থাকতে দিয়েছে বাবা গানা করে মাথা রেখে বুঝতে দিকে দিয়েগা তেরোটা কটা করে ভাগ আপনি এখন হিসাব করেন শোন স্যার এই তলা গেলেন তলা পেগলেন 24টা ভাগ কর এই স্যার স্যার হাই স্যার হাই স্যার বাচ্চা স্যার বড় গিলেন বাচ্চা স্যার সব কি করবে আর কোন বড় সাইজ গিলেন এটা নাও থাম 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 এরকম বড় লেগে টাইনে নাও শূন্য আবার ভিডিও করতেছে লাইভ মাছ ভিডিও করা যায় ছবি দিল আলা কি ধরেছে ছোট বড় হচ্ছে দেখো 19-20 হলে সমস্যা না দেখছো একটা মাছ দুইটাই হচ্ছে ইয়া বড় এই দুটো দুই জোড়ায় এটা বললাম ছোট আরে রে এটা ছোট বড় হ্যাঁ বড় এই চারটে এই চারটা বড় সমান সমান হবে কি আরে গিলেন বললাম এক সমান এটা ছোট হবে নাকি হ্যাঁ এটা ছোট মাছ কাটাটা আপনার হাতে ওটা ওটা সবারই বড় কেন তাহলে বিয়ের সাথে গেছিলি বা যখন দিয়ে তখন কিছু কম আসে গরুর পাত্তা লেগেছে কেন এদিকে জায়গা আছে আমার আমার মধ্যে কাকার না ভাই এখানে আমার বড় ভাই নাই এখানে কাটান কাটান নাই আর গেন্দু গেন্দু ভাই গেন্দু ভাই ওকে আর এটা রাখলে নাকি রাস্তা দেখে আকা তো 19-20 ভাই হবে গো দাও ওটা একটু বড় হয়েছে হবে ওটা তোমার এই কালো কাট দাও এটা অনেক দাম হ্যাঁ হ্যাঁ কত করে দিলা ছোট বড় হয়েছে ও জিমে খের এরা চারজনকে দিয়ে দেব নাকি দিয়ে দেবা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে জায়গা লিয়েছে মাছ তো বড় গিলা একটা করে খুঁজছে না বেকার না। তাহলে হয়েছে না আগে এরা চারজনকে দিয়ে দে ও তাড়ি রে খেলে হ্যাঁ আরে কি সব এই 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 এটা পাতার বাড়ি দিয়েছে এই গামলাটা তুলে দিলে এটা গামলাটা নিয়ে আসবে কদ্দুর গো দোকান তোর আব্বাকে দেখতে হয়তো পারে পাতার বাড়িতে এই রাসেলা কই রাসেলকে দিয়ে আসবি গেন্দু ভাই জায়গায় আসেন নি মিলন কাকার কই আজ একটা দিলে দিতে এখন
এবার এই ছোট মাছগুলা নিলাম কাকা ভালো এটা কাটানো দে দাঁড়াও এটা চালাও তোমাকে তো বড় কাজ আমার দাঁড়াও মাছ মেশিন করে আমার রুগীর খবর আচ্ছা এখন 3 দিন থেকে ছোটগুলাকে কাটতে হবে রেডি চিনতে তো কটা হলো 10টা 4টা বাজবে